হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দেখেন একটা ছেলে এখানে মাছ ধরতেছে। দেখি সে কি পায় মাছে। দেখি মাছ ধরছ। ও কই দিয়ে লাইছে, সাথে সাথে কই দিয়ে লাইছে। ও এই দেন ছোট্ট একটা কাতা। এখানে আসলে আমরা হাঁটতে আসছিলাম, বুঝছেন, আজকে আমাদের ডিউটি অফ, এই জন্য হাঁটতে আসছিলাম। সেই দেখেন এটা মাছ, প্রচুর মাছ। এই যে ছোটো একটা কাতা, মানে এটা এটা ক্ষেত, বুঝছেন। এই দেখেন কুইরা, ও সেই ভালো একটা কুই। ও রে কুই তো সেই মাছগুলো আমরা আসলে এখানে নিয়ে করে খাবো, ভেজে খাবো। দেখছেন, ওয়াও, সত্যি অসাধারণ। এই দেন সেখানে মাছ ধরতেছে, দেখা যাক কতগুলো মাছ ধরতে পারে। আমরা এখান থেকে বসে বসে দেখি। গাতা না, এখানে কুই একটা পাওয়া গেছে। তারপর সে এখানে হাতাইতেছে। আসলে জাল হলে অনেক মাছ ধরা যেত। এই যে ছোটো একটা কাতা দেখেন, কোনো দিকে পানি নেই, চতুর্দিকে একদম বাড়া লেগে গেছে। এই ছোটো একটা কাতার মধ্যে কত মাছ। এই যে কম্বোডিয়াতে যে এত মাছ, সত্যি অসাধারণ অসাধারণ। বুঝছেন, কম্বোডিয়াতে প্রচুর মাছ আছে। আমাদের কুইটা আমরা এখানে খুঁজি। কুইটা কই পালাছিলেন রে? ওদি পাইছি, এই যে লারে লাপ্পা কুই পেয়ে গেলাম তাকে। এদিন সে আরও মাছ ধরতেছে। এখানে তো পলিথিন ব্যাগ নাই, ব্যাগ থাকলে ব্যাগ নিল না। এই যে দর্শক দেখেন, সে এখানে হাতাইতেছে। মাছটা এখানে থাক, পরে আমরা জমাই নিব, সমস্যা নেই। কিডা কিডা মাছ না, এই দেখেন আরেকটা ধরে ফেলছে। ও এটা কি মাছ দেখি তো। ও বইসা, বইসা, বাংলাদেশে এটাকে বইসা বলা হয়। এই মাছটার নাম বাংলাদেশে বইসা বলে, বইসা। তাহলে কুই আর একটা বইসা পাইলাম, তার মানে দুইটা পাইলাম আমরা, কুই আর বইসা। চলুন আমরা ওইদিকে যাই, দেখি। দাঁড়াইতেছি, আর একটা নাকি সে ধরে ফেলছে। আমরা যাই, গিয়ে দিয়ে দেখেন, এই দেখেন কত মাছ, প্রচন্ড মাছ। ও সে যদি জাল হতো অনেক মাছ ধরা যেত আসলে। কই করে ওই যে পাইছি পাইছি। এই দেখেন এখন একটা কুই আর একটা বইসা ধরা হয়েছে। এই দেখেন আরেকটা। ও মাছ তো সত্যি অনেক অনেক মাছ। দেখেন সে এখানে হাতাইতেছে। হ্যাঁ উদে না, এনকে লোক না, কেউ নিত না। ফালা ফালা হেন হেনলা। হ্যাঁ খাওয়ানো মাছ নাই বেড়া, আমরা এই মাছগুলো নিয়ে বাইজা খামু, সমস্যা নেই। বইসা রে, বইসা বেড়া, বইসা। হ্যাঁ দেখেন এখানে প্রচুর মাছ। ফালাই নি জলদা। দেখছেন, ও কই, হ্যাঁ কইয়া। বুঝি না, জাল লইলে ধরুন ছিল অনেক। দেখেন ছোট্ট একটা গাতা, ছোট্ট একটা গাতার মধ্যে প্রচুর মাছ। কি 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 কিডা ওই যে ও ডাল দিছে বাদা, ডাল দিছে বাদা। মোবাইলে না আছে, কে ধরতো না।
পানি বেশি ওই সারা মাছ বাইরে থাকা বাইরে গেছে সারা মাছ দেখ দেখ আমি বাইসে দেখ ওই দেখ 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 গুড়া মাছ ও দেখেন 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 গুড়া মাছ সাই ফাইতে রাখছে সানাই সাই কি লাড়ি ওরে মা গো কি লাড়ি গজার দি গজার লাড়ি দেন গজারের বাচ্চা ওই যে এই দেখতে কত লাইটা এই দেখেছে পুরোটা আবার পানি দেবে